হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য পাকিস্তানি পাঞ্জাব কোম্পানি ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সমস্যা কেনা রাখতে পারেন, আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। আর আজকে আপনাদের জন্য যে 2000 গোল্ডেনের যে 2022-এর সবচেয়ে লেটেস্ট যে মডেলটা হচ্ছে গোল্ডেন কালার ফ্যান নিয়ে আসলাম। এই যে দেখেন, এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার রিগেল প্লাস পাক পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান। আর সবচেয়ে আরেকটা কথা হচ্ছে 100% কপার ওয়েট গ্যারান্টি। 100% কপার ওয়েট গ্যারান্টি। দেখেন, মেড ইন পাকিস্তান রিগেল প্লাস। এটা হচ্ছে 4 ব্লেডের মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে 4 ব্লেডের মধ্যে অ্যালুমিনিয়াম পাখা। যে পাখাতে আপনার জং ধরবে না, মরিচা পড়বে না, ফুল অ্যালুমিনিয়াম পাখা। দেখেন পাখাটা কতটা মোটা, দেখেন ভিউয়ার্স পাখাটা কত মোটা, গোল্ডেন কালারের মধ্যে 2022-এর যে গোল্ডেন কালার মডেল যেটাকে বলা হয় সবচেয়ে 4 পাখার মধ্যে মানে 4 পাখার মধ্যে সবচেয়ে রাজকীয় যেটাকে বলা হয় রাজকীয় সিলিং ফ্যান গোল্ডেন কালার। এটার পাখাটার একটা কারণ হচ্ছে এটা বাতাসটা পাবেন হচ্ছে, একটা কারণ হচ্ছে সবচেয়ে বেশি কারণ হচ্ছে কারণ হচ্ছে এই যে পাখাটা ব্যাকআপ। এই যে ব্যাকার কারণে কিন্তু পাখাটা চারিদিকে যখন এইভাবে মানে পাখাটা কেটে চলে আসবে, ঘরের মধ্যে ঠান্ডা বাতাস পাবেন। আর ফুল বাতাসটা পাবেন ঠান্ডা বাতাস, মানে এসির মতন, যেটাকে বলে এসির মতন বাতাস পাবেন। আর আজকে আমি আপনাদেরকে সব ডিটেল বলেছি, কিভাবে অরিজিনাল চিনবেন, প্রাইস বলে দিচ্ছি, আর ওয়ারেন্টিটাও বলে দিচ্ছি আপনাকে। এই যে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা কালারের মধ্যে দেখেন গোল্ডেনের বাহার যেটাকে বলে, ঘুরলে কতটা চমৎকার একটা ফ্যান লাগে। দেখেন গোল্ডেনের কালার, ডাবল বেয়ারিং এর মোটর, যেটা ডাবল বেয়ারিং এর মধ্যে সবচেয়ে রাজকীয় মডেল রিগেল প্লাস 2022-এর মধ্যে দেখেন গোল্ডে কতটা সুন্দর লাগে, আর কতটা স্মুথ বাতাস পাবে। দেখেন আমি নর্মালি একটু হাত দিয়ে দেখেন কতটা স্মুথে ফ্যানটা কতটা স্পিডে ঘুরে। এই যে দেখেন কতটা স্পিডে ঘুরে। আর এদিকে 4টা পাখা দেখেন, 1 2 3 4। আর যখন পাখাটা যখন এভাবে আপনি ইউজ করতে চাবেন, দেখেন কতটা রাজকীয় ফ্যান লাগবে। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে গোল্ডেন কালার মধ্যে সুন্দর গোল্ডেন কাজ করা থাকে 4 পাখার মধ্যে। এর মধ্যে আরেকটা কথা হচ্ছে যে অনেকে বলে যে সুনীল ভাই মানুষের 320 আরপিএম 340 আরপিএম, আপনি কত আরপিএম এর ফ্যান নিয়ে আসলাম? আর সবচেয়ে বড় কথা হচ্ছে পাকিস্তানের মধ্যে 365 আরপিএম এর সিলিং ফ্যান। আমি সব ডিটেলটা আপনাকে বলে দিচ্ছি। এই যে দেখেন, আপনাকে একটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার 48 হয় না, আপনার হচ্ছে 36 ইঞ্চি হয় না, প্রত্যেকটা সাইজ কিন্তু আপনার 56 ইঞ্চি। 56 ইঞ্চি বলতে আমরা মাত্র পাওয়ার কাট খাবে মাত্র 95 ওয়াট। আর এয়ার ডেলিভারি হচ্ছে মাত্র 325, এয়ার ডেলিভারি 325। আর সবচেয়ে হাই স্পিড যেটাকে বলা হয় 365 আরপিএম এর ফ্যান। বাংলাদেশে সর্বপ্রথম যে পাক পাঞ্জাব মেড ইন পাকিস্তান নিয়ে এসে 365 আরপিএম এর সিলিং ফ্যান। এই যে দেখেন ডিটেলটা সবকিছু লেখা আছে। এই যে দেখেন, মানে সবচেয়ে রাজকীয় যেটাকে বলা হয়, যেটা রাজকীয় বল। এর মধ্যে আমি একটা জিনিস আপনাদের বলেছি যে অরিজিনাল কিভাবে চিনবেন। আমি অরিজিনাল কিভাবে চিনবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। অরিজিনাল কিভাবে চিনবেন আমি সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা যদি অরিজিনাল প্রত্যেকটা প্রোডাক্ট হয়, অবশ্যই আপনি দেখবেন যে 2022 এক নাম্বার হচ্ছে 2022-এর যে মডেলটা 2022 কিন্তু থাকবে। আর এটা কিন্তু কোনো স্টিকার হবে না, পুরাটা খোদাই করা মেড ইন পাকিস্তান, অবশ্যই কিন্তু খোদাই করা লেখা দেখে নেবেন। 100% যে কপার, যে আমি গ্যারান্টি বলছি আপনাকে 100% কপার উইথ গ্যারান্টি। এই যে 100% কপার উইথ গ্যারান্টি, দেখেন 100% কপার, কিন্তু স্টিকার না। কিন্তু একটা বার কথা বলছি যে স্টিকার কোনো মাল নেবেন না, সেটা ক্ষেত্রে হচ্ছে আপনি 100% করে খোদাই করে দেখে নেবেন। এই যে দেখেন পাখাটা কতটা চমৎকার একটা ফ্যান, গোল্ডেনের যেটা বাহার বলে, ডিজাইনটা খুবই সুন্দর। এর মধ্যে দেখেন গোল্ডেনের যে সাইডটা কত সুন্দর করে র্যাকগুলা কাজ করা আছে। দেখেন স্পিড, আপনি হাত দিয়ে দেখেন কতটা স্পিড ফ্যান। যদি সরাসরি আপনি এসে দেখে নিতে পারেন সবচেয়ে বেস্ট হবে আমি মনে করি। এর মধ্যে আরেকটা কিন্তু অনেকে বলতে চায় সুনীল ভাই দেখি উঠবে ফ্যান চলে, নিচে দিয়ে ডিজাইন খুলে যায়, কিন্তু না, ওইটা না। এটার প্রত্যেকটা 2022-এর মধ্যে সবচেয়ে জিনিস হচ্ছে আপডেট। এই যে দেখেন
এই যে দেখেন আগে দেখতাম যে ডিজাইনের মধ্যে ঘাম লাগানো ছিল, কিন্তু এখন কিন্তু সেটা ঘাম লাগানো না। দেখেন ভিউয়ার্স, এখন প্রত্যেকটাতে কিন্তু আপনি স্ক্রু সিস্টেম লাগানো। অবশ্যই অরিজিনাল ফ্যানের মধ্যে কিন্তু এখন সবগুলোতে স্ক্রু সিস্টেম গুলো অবশ্যই কিন্তু দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমের ঠিকানা রাখতে চান তারা আমাদের শোরুমের ঠিকানা রাখতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ন ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সে নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। এর মধ্যে আমি আপনাকে বলে দিচ্ছি প্রাইস এন্ড হচ্ছে ধামাকা প্রাইস। সবচেয়ে বড় কথা যে সবসময় কিন্তু ওরিয়ন ইলেকট্রনিক্স সবচেয়ে কম দামের মধ্যে নিয়ে আসে বিভিন্ন মডেলের বিভিন্ন ফ্যান, রাজকীয় সিলিং ফ্যান। তাও 2022-এর মধ্যে সবাই বলতেছিল সুনীল ভাই অফ হোয়াইট এন্ড ব্ল্যাক সবগুলোই কিন্তু আমরা ইউজ করছি, গোল্ডেনের মধ্যে অন্য কালার কিছু নেই। সেজন্য আপনাদের জন্য সবচেয়ে ডাবল বেয়ারিং এর মোটর সেটা আমি নিয়ে আসলাম। এই যে দেখেন এর মধ্যে একটা জিনিস আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু আপনার ডাবল বেয়ারিং এর মোটর। দেখেন এই যে ডাবল বেয়ারিং এর মতন রিগেল প্লাস, কিন্তু আপনি সিঙ্গেল বেয়ারিং কিন্তু পাকিস্তান কোনো সময় আপনি কিনবেনও না, দূরও ধরবেন না। যে পাওয়ারফুল সবচেয়ে হেভি ডাবল বেয়ারিং এর মোটর। এটার আমি ওয়ারেন্টিটা বলে দিচ্ছি, এটা 100% যে কপার গ্যারান্টি, তো সবকিছু আপনাকে বলে দিলাম। এটা ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর, যে কোনো সমস্যা বা কোম্পানি 20 বছর ফ্রি সার্ভিসিং করতে, যে কোনো প্রবলেম। আর সবচেয়ে বড় কথা ধামাকার যে প্রাইসটা, আমি ধামাকার প্রাইসটা আপনাকে বলে দেবো। আর সবচেয়ে ওরিয়ন ইলেকট্রিক একটা কথা সবসময় বলি যে ওরিয়ন ইলেকট্রিক ঢাকা নিউ মার্কেটের মধ্যে সবচেয়ে কম দামের মধ্যে ফ্যান নিয়ে আসে। এটা পাবেন আপনি ধামাকের যে প্রাইসটা মাত্র 7,500 টাকা। 7,500 টাকার মধ্যে আপনি রিগেল প্লাসটা পেয়ে যাবেন ধামাকা প্রাইসে সব সময়। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা ঢাকার বাইরে যারা দিতে চান তারা অবশ্যই আগে আমাদেরকে পেমেন্ট করতে হবে। আর যারা বিদেশ গেলে যারা বিদেশ থেকে অর্ডার করেন অবশ্যই আগে নিচে যে নাম্বারগুলো, যখন অনেকে বলে যে অনেকে ভিডিও আপলোড করে, যখন অনেকে হ্যাক করে ভিডিওগুলো হ্যাক করে, সেক্ষেত্রে নাম্বারগুলো চেঞ্জ করে ফেলে। অবশ্যই আমার যে নাম্বারগুলো 3টা নাম্বার থাকবে ওই নাম্বারগুলো অবশ্যই আপনি যোগাযোগ করে দরকার হলে বিকাশে তখন আপনি অ্যাডভান্স করবেন। অযথাই ভাই আপনার সুনীল ভাই কিনা বা মমিজ ভাই কিনা ওগুলো দেখবেন না, আগে নাম্বারগুলো যাচাই করবেন, যাচাই করে তার সাথে অর্ডার পাবেন। আমি সেটা কিন্তু আপনাকে বলে দিচ্ছি। এই যে নিচের যে ককটা আপনি দেখেন কতটা সুন্দর লাগে, এই যে ককগুলো দেখলে, এই যে পাক পাঞ্জাবের যে ককগুলো দেখেন উপর দিয়ে যখন লাগাবেন দেখেন কতটা সুন্দর লাগে। দেখেন এই যে দেখেন পাটটা কত সুন্দর। তার মধ্যে আবার একটা জিনিস আপনার হচ্ছে এই যে 4টা ডিজাইন অবশ্যই দেখে নেবেন। তারপর যে অরিজিনাল যদি ফ্যানের সাথে হয় অবশ্যই অরিজিনাল রেগুলেটরটা বুঝে নেবেন। আবার পাক পাঞ্জাবের রেগুলেটর কিন্তু এটা কিন্তু অন্য কোম্পানি না। এই যে দেখেন পাক পাঞ্জাবের যে রেগুলেটরটা, প্রত্যেকটা পাক পাঞ্জাবের রেগুলেটর পাবেন। এর সাথে পেয়ে যাবে উপরে যে ক্যানাপিটা, সেটা হচ্ছে উপরের ক্যানাপিটা পেয়ে যাবেন, আর সাথে গোল্ডেন কালার যে স্টিক ডটটা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।